খুনসুটি রক্তিমা এই শুনছো দীপ বলুন রক্তিমা এই ব্লাউজের হুকটা একটু লাগিয়ে দাও না আমার পিঠ পর্যন্ত হাত পৌঁছাচ্ছে না ব্লাউজটা ছোট হয়ে গেছে মনে হয় ব্লাউজের হুক লাগাতে লাগাতে দীপ যত দোষ ব্লাউজের তাই না নিজে মুটিয়ে চলেছে সেদিকে নজর নেই রক্তিমা তোমার সাথে পাল্লা দিয়ে রাতে দুপুরে মাছ মাংস গিললে কি ছিলিম ফিগার হবে দীপ হ্যাঁ হ্যাঁ এখন তো আমারই দোষ যাগগে আমার সবুজ জাঙ্গিয়াটা কোথায় রেখেছ রক্তিমা হ্যাঁ তুমি রেডি হয়ে গেছ আর নিচে জাঙ্গিয়া পরনি ছা ছা দীপ একটু ক্যাবলার মতো হেসে দীপ আসলে তুমি স্নান করে বাথরুম থেকে এমন ক্যাট ওয়াক করে আসছিলে যে হিপনোটাইজ হয়ে জাঙ্গিয়া পড়তে ভুলে গেছি হে হে রক্তিমা যত সব ঢং এই নাও তোমার জাঙ্গিয়া দীপ হে হে দাঁড়াও পড়ে আসি দীপের স্ত্রী রক্তিমা আর দীপ হলো রক্তিমার আবার নতুন করে বলতে হবে নাকি দুজনেই চাকুরিরত মানুষ রোজকার মতো তারা তৈরি হয় একসাথে বেরিয়ে নিজের নিজের কর্মক্ষেত্রে যায় কিন্তু ফিরে আলাদা আলাদা রক্তিমা স্কুল থেকে বেরিয়ে হাঁটা দেয় বাড়ির পথে হঠাৎ সে তার আঁচলে টান অনুভব করে রেগে মেগে ঘুরে এক চর বসাতে যাবে দেখে দীপ তার আঁচল ধরে দাঁড়িয়ে রক্তিমা এ কি তুমি দীপ হ্যাঁ গো আমি রক্তিমা এখনই থাপ্পড়টা কানের গোড়ায় পড়লে কি হতো বলতো দীপ কি আর হতো আমার গালে পাঁচ আঙ্গুলের দাগ বসতো আর তুমি অনুশোচনার আগুনে পুড়তে রক্তিমা এই ধরনের অসভ্যতা আর করবে না বলে দিচ্ছি দীপ আচ্ছা বউ আমার সরি এই কান ধরছি রক্তিমা আজ এখানে কেন তাড়াতাড়ি ছুটি হয়েছে অফিস দীপ না না তাড়াতাড়ি ছুটি নিলাম একটু প্রেম করব বলে রক্তিমা তা তোমার প্রেমিকা কোথায় দীপ ইয়ার কি হচ্ছে রক্তিমা আর তোমার ন্যাকামি হচ্ছে আবার ক্যাবলার মতো হাসি দিয়ে দীপ বলে দীপ হে হে না না চলো না চলো না একটু প্রেম করি উতলে যাবে যে চলো না স্বর্ণ জয়ন্তী পার্ক থেকে একটু ঘুরে আসি রক্তিমা তুমি আর বড় হলে না চলো দীপ বড় না হয় তুমি থাকো আমি ছোট্টটি থাকি পার্কের বেঞ্চিতে হাতে হাত রেখে বসে আছে দীপ ও রক্তিমা দীপ জানো রক্তিমা আজ আমার মনে পড়ছিল খুব সেই দিনগুলো যখন নিজে একজন নামী স্কুলের শিক্ষিকা হওয়া সত্ত্বেও আমার মতো একটা সম্পূর্ণ বেকার ছেলের হাত ধরে চলে এসেছিল তুমি রক্তিমা আর কি কোনো উপায় ছিল দীপ জীবনে অনেক জনকে পাওয়া যেত কিন্তু তোমার মতো মনের মানুষকে পেতাম যে আমার প্রতি অন্ধ হয়ে থাকবে আমাকে রাঙিয়ে রাখবে আর কোন খ্যাপাটা আমার অর্ধেক পৃথিবী হয়ে থাকতে পারবে দীপ তাই নাকি রক্তিমা হ্যাঁ গো আর আমি তো জানতাম যে তুমি একদিন ঠিকই নিজেকে প্রতিষ্ঠিত করে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে আর আমি কি পাগল যে এমন মিষ্টি বরকে হাতছাড়া করব দীপ হে হে আমার শরম লাগে রক্তিমা তোমার আবার শরম কই দেখি তো দীপ আমার লজ্জা তোমার প্রেমের মতোই ইনভাইসিবল রক্তিমা কি আমার প্রেম ইনভাইসিবল দেখাচ্ছি মজা
রক্তিমা দীপকে জড়িয়ে ধরে, ঠোঁট ডুবিয়ে দিল তার ঠোঁটে। তাদের গভীর নিঃশ্বাসের সাথে পশ্চিম দিগন্তে সূর্যের লাল আভায় আরো রক্তিম হয়ে উঠল দীপ ও রক্তিমার প্রেম।